দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছে নানান কথা সুখে আলাপন। হেন ফলে বিনা করে এলো মুনিবর, উপনীত হইল আসি বৈকুণ্ঠ নগর। ধীরে ধীরে যুগলেরে করিয়া প্রণতি, চাহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি। কি কারণে আজি হেতা লক্ষ্মী জিজ্ঞাসিলা, পদোন্নতি পুনরায় ঋষি নিবেদিলা। কেন মাগো নরপ্রতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরো দ্বারে দ্বার। ক্ষণকালে তরে তব নাহি কোথা স্থিতি, সেহেতু নরনারী ভোগে দুর্গতি। সতত কুক্রিয়া রত নারী নরগণ, অসহ্য যাতনা পায় দেখি অনুক্ষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কেহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে, করিছে পরিত্যাগ অন্যের কারণে। বড়দেবী প্রকাশিয়া কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। এতেক শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে। মর্তবাসী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতি ফল উহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমায় বলে কিসের লাগিয়া, উহার কারণ তব সরমন দিয়া। শাস্ত্র নাহি মানে দেখো যত নারী নর, অশাস্ত্রকে শাস্ত্র জ্ঞান করে নিরন্তর। অনাচারে ভরাইল সকল সংসার, অপবিত্র স্থানে থাকা দুষ্কর আমার। নিজ ধর্ম নিজ শিক্ষা দিয়া বিসর্জন, পরধর্ম পরশিক্ষা করেছে অর্জন। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, অলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি কটু কথা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় হয়ে অচেতন। রমণী ভূষণ লজ্জা দিয়া বিসর্জন, যথায় তথায় করে স্বেচ্ছায় গমন। নাহি দেয় ধূপ দ্বীপ প্রতি সন্ধ্যাকালে, সতীর সিঁদুর শোভা নাহি পরে ভালে। প্রভাতে দেয় না কভু গোমরের ছড়া, ঘৃণা নাহি করে তারা এরা বস্ত্র পরা। লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন, পাঠায়েছে মর্তলোকে সুখের কারণ। ক্ষণিকের সুখে তারা ভুলিয়ে আমায়, অকার্য কুকার্যে বে সংসার মজয়। শ্বশুর শাশুড়ি প্রতি নহে ভক্তিমতী, কটুবাক্য কহে সদা তাহাদেরই প্রতি। পতির আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহে সদা হয়ে স্বতন্ত্র। লজ্জা আদি গুণ যত রমণী ভূষণ, একে একে সব তারা করিছে বর্জন। অতীতে দেখিলে তারা রুষ্ট হয় মনে, পতির অগ্রেতে খায় যত নারীগণে। স্বামীরে করিয়ে হেলা না শোনে বচন, ছাড়িয়াছে গৃহকর্ম ছেড়েছে রন্ধন। নারী সঙ্গে নরগণ সময় কাটায়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। সতত উহারা মোরে করে জ্বালাতন, চঞ্চলা প্রায় ফিরি তাই সে কারণ। ঈর্ষাদেশ হিংসাপূর্ণ তাদের হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কটিলতাময়। দেব দ্বিজে ভক্তিহীন তুচ্ছ গুরুজনে, সদাই আপন শোক করে অন্বেষণ। রসনা তৃপ্তির লাগি অখাদ্য ভোজন, তারই ফলে দেখো ঋষি কুষ্ঠ আক্রমণ। প্রতিগৃহে এইরূপ পাপের আগার, অচলা হইয়া বলো থাকি কি প্রকার। ত্যাগী এই সব দোষ হলে সদাচারী, নিশ্চলা হইয়া থাকি আমি বিভাবরী। এত শুনে মুনিবর কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসনা মাতা হবে নরগণে। কেমনে পাইব নারী তব পদ ছায়া, ওগো দয়া মুনি তুমি না করিলে দয়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগৎ প্রস্তুতি তুমি জগৎ ঈশ্বরী। কহ মাত কৃপা করি ইহার বিধান, মানবের দুঃখ হেরি কাঁদে মোর প্রাণ। নারদের বাক্যে লক্ষ্মী দয়া উপজিল, মধুর বচন তারি বিদায় করিল। নরনারী দুঃখ হেরি কাঁদিছে অন্তর, প্রতিকার আমি বাছা করিব সত্তর। অতঃপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, জগতের দুঃখ নাশ করিব কেমনে। কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দেহ মোরে প্রভু নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু প্রিয়ে স্থির করমতি। মন দিয়া শোনো সতী আমার বচন, লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচারণ। প্রতি গুরুবারে মিলি যত নারীগণ, পুজিয়ে শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, সর্বে দুঃখ দূরে যাবে জানিবে নিশ্চয়। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতি হৃষ্ট মনে, গমন করিলা মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হইল উপনীত, দেখিয়া হইল লক্ষ্মী বড় স্তম্ভিত। নগরের অধিপতি ধনেশ্বর রায়, অপার ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত সবারে সদা পাত্র নির্বিশেষ। এক অন্যে 7 পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে জ্ঞান লোকান্তর। ভার্যার কুহক জালে সপ্ত সহোদর,
পৃথক হইলা সবে কিছুদিন পর। হিংসাদেশ অলক্ষীর যত সহচর একে একে সবে আসি প্রবেশিল ঘর। এ সকল দোষেরই কুপিত অন্তরে লক্ষ্মী দেবী সেই গৃহে তাজিল সত্তরে। বৃদ্ধা ধনেশ্বরী পত্নী নিজ ভাগ্য দোষে না পারি তিষ্ঠিতে আর বধূদের দোষে। চলিলা বনেতে বৃদ্ধা তেজিতে জীবন, অদিষ্টের ফলে হয় এহেন ঘটন। অন্নাভাবে জীর্ণকায় মলিন বসন, চলিতে শক্তি নাহি করিছে রোদন। হেনকালে বৃদ্ধাবেশে দেবী নারায়ণী উপনীত পতিমধ্যে হইলা আপনি। সদয় হৃদয় লক্ষ্মী জিজ্ঞাসিলা বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি এ ঘোর কান্তারে? কাহার তনয়া তুমি, কাহার ঘরণী? কি হেতু মলিন মুখ কহ গো বচনী? বৃদ্ধা বলে, শোনো মাতো আমার কাহিনী। পতিহীনা আমি এক মন্দ কপালিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সর্বদা আমার গৃহে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্র পুত্র বধিগণ সেবিত যতনে। পতির হইল কাল সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে হইল তিরোহিত। 7 পুত্র 7 হারি হয়েছে এখন, শতত বধূরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারি তাদের তাড়না, তেজিতে জীবন আমি করিছে বাসনা। নারায়ণী বলে, শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে ফিরে, কর লক্ষ্মী ব্রত, অচিরে হইবে সুখ তব পূর্বমত। গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূগণ, করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মন। জল পূর্ণ ঘটে দেবে সিন্দুরের ফোঁটা, আমের পল্লব দিবে তাই এক গোটা। আসন সাজায়ে তাহে দিবে গুয়া পান, সিন্দুর গলিয়ে দেবে ব্রতের বিধান। ধূপ দ্বীপ জ্বালাইয়া রাখিবে বামেতে, শুনিতে বসিবে কথা দুর্বালয়ে হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা শেষে উলু দিয়া প্রণাম করিবে, ভক্তি ভরে গণে সিঁদুর পরাবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হবে বিশুদ্ধ মারা লক্ষ্মী দেবী বরে। সেই গৃহে ব্রত কথা হয় 12 মাস, সতত তাহার গৃহে করি যে নিবাস। তারি গৃহের বাঁধারব হইয়া অচলা, পূর্ণ করি ভক্ত বাঞ্ছা আমি যে কমলা। গুরুবারে যদি হয় পূর্ণিমা উদিত, যে বা নারী অনাহারে করে ব্রত। সকল বাসনা তার পূরণ হইবে, পতিপুত্র লই সুখ 12 মাস রবে। লক্ষ্মীর ভাণ্ডার যে বা স্থাপি নিজ ঘরে, রাখিবে তণ্ডুল তাহে এক মুঠো করে। সঞ্চয়ের পথ উহা জানিবে নিশ্চয়, এর ফলে উপকার পাবে অসময়। ছাড়ি অলসতা সুত কাটিবে যতনে, অন্ন বস্ত্র কষ্ট যাবে মহাত্ম বচনে। প্রসনা থাকিব আমি কহিলাম সার, যাও গৃহে কর মাতা ব্রতের প্রচার। এতে কহিয়া লক্ষ্মী নিজ মূর্তি ধরি, দিলা দর্শন বৃদ্ধে দেবী কৃপা করি। দেখিয়া হইল বৃদ্ধা অন্ধের বিভোর, প্রণাম করিলা সতী জুড়ি 2 কর। প্রসনা হইয়া লক্ষ্মী দিল তারে কোল, শুধালেন আর কত বলি মিষ্ট বল। লক্ষ্মী কহে, ব্রত মোর কর মা প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পুত্র বধূগণ বসে থাকিবে তোমার, পূর্ববৎ শান্তিময় হইবে সংসার। এত কহি লক্ষ্মী দেবী হইল অদর্শন, হৃষ্টচিত্তে বৃদ্ধা গৃহে করিলা গমন। আসিয়া বধূগণ মিলে বৃদ্ধা করিল বর্ণন, যে রূপ ঘটিল তার লক্ষ্মী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে, যে সকল কথা লক্ষ্মী কহিলা তাহারে। মিলি সবে বধূগণ করে লক্ষ্মী ব্রত, হিংসা দেশ স্বার্থভাব হইল বিদরিত। ব্রতের ফলেতে মিলে সপ্ত সহোদর, দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তার। মা লক্ষ্মী করিলা তথা পুনরাগমন, অচিরে হইল গৃহ শান্তি নিকেতন। দৈবযোগে একদিন সাধুরালয়, উপনীত এক নারী ব্রতের সময়। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মী ব্রত মানস করিল। পতি তার কুষ্ঠগ্রস্ত অক্ষ মর্জনে, ভিক্ষা করি যাহা পাই তাই খাই 2 জনে। তাই নারী মনে মনে করিলা বাসনা, পতিরে নিয়োগ করো চরণে কামনা। গৃহে গিয়া সেই নারী লক্ষ্মীব্রত করে লক্ষ্মীব্রত, ভক্তি মনে লয়ে বুঝে বিধি মতো। দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর, পতি হইল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিনে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। এইরূপ লক্ষ্মীব্রত প্রতি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হইল অবন্তী নগরে। অবশেষে শোনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হইল যেভাবে প্রচার। একদিন গুরুবারে অবন্তী নগরে, নারীগণ মিলি যত লক্ষ্মীব্রত করে।
শ্রীনগরবাসী এক বণিক তনয় দৈবযোগে সেই স্থানে উপনীত হয়। অনেক সম্পত্তি তার, ভাই পঞ্চজন, পরস্পর অনুগত রয় সর্বক্ষণ। ব্রতের নিয়ম দেখি সাধুর তনয়, বলে কি ব্রত ইথে কি বা ফলদয়। সদাগর বাক্য শুনি বলে ব্রতিগণ, কি করি লক্ষ্মী ব্রত যাতে মানস পূরণ। মন প্রাণ দিয়া যেবা করিবে পূজন, সকল মনের আশা হইবে পূরণ। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যেজন অভাবে তাকে সে পূজা হারে। ধনজন সুখভোগ যা কিছু সম্ভবে, সকল আমার আছে আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্যে দিবে ধন, হেন বাক্য কভু আমি না শুনি কখন। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, সেই দোষে লক্ষ্মী দেবী ছাড়িলা তাহারে। এতে কহিয়া বাণী লক্ষ্মী করি হেলা, নানা দ্রব্য পূর্ণ তরি বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সেই সাধুজন, তরিসহ জলমধ্যে হইল মগন। ঈশ্বক আলয় আদি যাহা ছিল তার, বজ্রাঘাতে দগ্ধ হইল ছাড়খাড়। দূরে গেল ভ্রাতৃভাব, হইল ভিন্ন ভিন্ন সংসার, সোনার সংসার তার হইল বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরি দাঁড়ে দাঁড়ে, জঠর জ্বালায় গেল দেশে দেশান্তরে। পড়িয়া বিপাকে বে সাধু মহাশয়, দুনয়নে অশ্রু ঝরে করে হায় হায়। কিবা দোষ দেখি বিধি করিলে এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর দুর্দশা হেরি দয়া উপজিল, করুণা হৃদয় লক্ষ্মী সকলই ভুলিল। দুঃখ দূর তরে তারে করিয়া কৌশল, পাঠায় অবন্তী ধামে করি ভিক্ষা চল। নানা দেশ ঘুরাইয়া আনি তারপর উপনীত করাইল অবন্তী নগরে। হেরি তথা লক্ষ্মীব্রত করে নারীগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িলা বিপাকে, অহংকার দোষে লক্ষ্মী তেজিলেন মুখে। জোর করে ভক্তি ভরে হয়ে এক মন, করিলা লক্ষ্মীর স্তুতি সাধন নন্দন। ক্ষমমাত এ দাসের যত অপরাধ, তোমাহেরি মোর ঘটে ঘোর পরমাদ। অজ্ঞান অধম আমি কর মোরে দয়া, পড়িল বিপাকে মাত দেহপদ ছায়া। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মুক্তিমতী শ্রুতি। সতী সাধ্যী রমণীর তুমি মা উপমা, ভক্তি ভরে দেবগণ সদা পূজে তোমা। সুর নর সকলেরই সম্পদ রূপিণী, জগৎ ঈশ্বরী তুমি ঐশ্বর্যদায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলের তব অংশ যত আছে নারী। গোলকে কমলা তুমি মাধবী মোহনী, ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদ নন্দিনী। মহালক্ষ্মী তুমি মাগো ত্রিদীপ মণ্ডলী, গৃহরক্ষী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি হলো তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আপনি ছিলে দাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপী নারী, নন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাজ চম্পকে বনে চম্পক ঈশ্বরী, শতশৃঙ্গ শৈল তুমি সবিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দদন্ত নাম ধরো তুমি কুন্দবনে, তুমি গা শশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্বমালী কদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো রহ ঘরে ঘরে, সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। দীন জন রাজ্য পায় তব কৃপা বলে, দয়া করো এবে মরে ওগো মা কমলে। দয়াময়ী ক্ষেমং করি অধমতারিণী, অপরাধ ক্ষমা করো দারিদ্র নাশিনী। অন্নদা বরদা মাত বিপদ নাশিনী, দয়া করো এবে মোরে মাধব ঘরণী। এই রূপ স্তব করে ভক্তিযুক্ত মনে, একাগ্রে হিয়া সাধু প্রণমে সে স্থানে। ব্রত অন্তে সাধুবর করিলা প্রণাম, ব্রতের সংকল্প করি আসি নিজ ধাম। বলে সাধু গৃহিণীরে লক্ষ্মী ব্রত সার, সব মিলে করো ইহা প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধূগণ, ভক্তি মনে করে তার ব্রত আচরণ। ভক্তাধীনা নারায়ণী হইয়া সদয়, নাসিলা সাধুর ছিল যত বিঘ্ন ভয়। দেবীর কৃপায় পুনঃ হয় ধনজন, দরিদ্রতা দূর গিয়া নিরাপদ হন। সপ্ততরী উঠে ভাসি জলের ওপর, আনন্দে পূর্ণিত হয় সাধুর অন্তর। মিলিল ভ্রাতারা পুনঃ আর বধূগণে, সাধুর সংসার হইল শান্তিনিকেতনে। এইরূপ মর্তলোকে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় তেই বাড়ি ধনে জনে। অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন,
ইহলোকে সুখ অন্তে বৈকুণ্ঠ গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, যাহার প্রভাবে সব দুঃখ হয় দূর। যেবা পড়ে যেবা শোনে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর বরে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত অন্তে স্তব পাঠ যেইজন করে, অভাব রহে না আর লক্ষ্মী দেবী বরে। লক্ষ্মীর ব্রতের কথা হইল সমাপন, ভক্তি ভরে বর যাচো যাহালয়ে মন। স্মৃতির সিঁদুর দাও সবেও মিলে, উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোর করি দুই হাতে ভক্তিযুক্ত মনে, প্রণাম করহ এ দেব যে থাক যেখানে। প্রণমামি লক্ষ্মী দেবী বিষ্ণু ধরণী, ক্ষীরদ সম্ভবা দেবী জগৎ পালিনী। অগতির গতিমাত তুমি নারায়ণী, দয়াময়ী জগৎ মাতা বিপদনাশিনী। ভকত বৎসলা দেবী সত্য স্বরূপিণী, হরিপ্রিয় পদ্মসোনা ভুবার হারিণী। চঞ্চলা কমলা মাগো ত্রিলোকতারিণী, প্রণমামি কৃপাময়ী মাধব রঞ্জিনী। ভবারাধ্যা তুমি মাতো দারিদ্র নাশিনী, কৃপা করো নিবারণী ত্রিতাপহারিণী।